পারো তুমি সবটুকু ভুলে, একটা দুটো সহজ কথাই জলুসে ঝলসানো ভালোবাসাটাকে, সেতুহীন স্রোতস্বিনীতে ভাসাতে। রাখির ফিতেই বাঁধা যে জীবন্ত কীর্তি নাশা নদী, অজানে কুজানে কৃতকর্মের ঋণে কাগজের আসামি, সেই আমি আজ কল্যাণ কামনায় চিরচরিত অশ্রু ফেলে বহুল দৃষ্টির সীমারেখায় এঁকে বহুল স্বরে গোধূলিতে জ্যোৎস্নার আলোয় চরণে চরণে শান্তি রচিতে তোমার দুহাত ভরে দিয়েছি উপুর করে প্রাণ। চন্দনে অজ্ঞাতবাসী মন আজ পড়ে আছে পলির কোন কোণে, যেমন গেরস্থালির চোখ খুঁজেছে জীবন্ত জ্যোৎস্না রাশি, বেগুন চাষে এনেছে ছন্দ, আলু চাষে মন্দ, রূপলি বিকেলে আমায় অন্তরীণ করে হৃদস্পন্দন সীমারেখা ছেড়ে বিপথ দরজা ধরে অগ্নি প্রবেশ তোমার ঘরে, আজ নির্বাসন দাবি তোমারই তরে। দ্বিধার চৌকাঠে ঝুলানো দরজা ধরে দুটি ভিন্ন মানুষের দুটি ভিন্ন মনকে, রক্তিম আকাশের রঙিন মেঘমালার সন্ধান দিতে চাও, কিন্তু সেই রক্তিম লাল সূর্যোদয়ও দেখা যায়, সূর্যাস্তেও দেখা যায়। তুমি কি নির্বিবেকের স্বাধীন পুঁজি আমাকে দিচ্ছ প্রথম স্বীকৃতি? জ্যোতির বহর বাড়াতে বাড়াতে লাঙ্গুলের ইস গেছে খুশি, রাজোচিত ভাবমূর্তি নিয়ে দাসের অস্তিত্ব নিশ্চিত করতে করতে ঋণ খেলাপি ভাব অন্তরে বসেছে। যুদ্ধযাত্রা যাহার তুষ্টির জন্য তাহার দৃষ্টি লেহন করে না মরে গ্রাস কাড়ে, তোমায় দেখিলে মুখে সুখের দাগ ফুটে ওঠে সকাল থেকে সন্ধ্যা 365 দিনের প্রতিটি ঘন্টা, হাতে লাল ঝান্ডা নয়তো গণঝান্ডা, বর্জুয়া সমাজের পান্ডা কর্ষণের ডান্ডা আদম ব্যাপারীর ভান্ডা প্রাপণীয় সাথে ঠান্ডা, কিছুই নহে মোর জন্য, কিছুই নহে মোর জন্য, তুমি তুমি মোর জন্য।